কি রে, আমার চিপসের ভিতরে এটা কি? দেখি তো একটু বার করে। আরে এত বড় একটা পোকা, আমার এই চিপসের ভিতরে এত বড় একটা পোকা কোথা থেকে আসলো? মা, মা তুমি কোথায়? কি রে রাজুর, কি হয়েছে? হঠাৎ করে সে আমাকে ডাকছে। মা আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে এখানে একটা পোকা ঢুকে পড়েছে। আচ্ছা দাঁড়া রাজু, তুই চিন্তা করিস না, আমি এটাকে সুন্দর করে প্যাকেটিং করে দিচ্ছি। বন্ধুরা তোমরা যদি ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এই তো রাজু, প্যাকেটিং করা হয়ে গেছে, আর তোমার এখান থেকে কোনো পোকা ঢুকতে পারবে না।